স্যাংশন হওয়া সত্ত্বেও রাস্তাটা পাকা তৈরি হয় তারই বিরুদ্ধে আমাদের রাস্তা অবস্থা। ড্রেন ঠিক আছে না, ট্রেন এবং রাস্তা দুটোই। আপনাদের এই নিয়ে কতবার রোড ব্লক করলেন? আমাদের রোড প্রায় 3 বার ব্লক হয়েছে। আচ্ছা, এছাড়া আমাদের মেয়রকে জানানো হয়েছে, স্যাংশনের কপিও আছে, ঠিক আছে, রাস্তার জন্য স্যাংশন হয়েছিল, তা সত্ত্বেও রাস্তা এখনো হয়নি। এমএলএকে জানিয়েছেন? এমএলএ জানে, এমপি জানে, আমাদের স্থানীয় পুলিশ প্রশাসন জানে। উনি আশ্বাস দিচ্ছিলেন আমাদের শুভরঙ্গীর বড়বাবু যাতে রাস্তাটা হয়। তিনি আমাদের সাথে কথা বলেছিলেন, কিন্তু উনি আমাদের সাথে পরবর্তীকালে কথা বলেন। তাহলে এখন আপনারা কি চাইছেন? আমরা চাই যে আমাদের রাস্তাটা হয়ে গেলে আমাদের এখানে যে বর্ষাকালে যেটা ডুবে যায় রাস্তাটা যাতে নতুনভাবে সংস্কার হয় এবং পাকা রাস্তা হয়, ট্রেন হয়, তার জন্য আমাদের এটা হলে আমাদের খুব অসুবিধার মুখে পড়েন। অসুবিধা মানে বর্ষাকালে এখানে ডুবে যায়, বর্ষাকালে এলে পরে পড়তে পারে। और खबरों के लिए सब्सक्राइब कीजिए एएनएम न्यूज़, बेल आइकन दबाकर रहिए सबसे आगे।